আসসালামু আলাইকুম। আমার কাছে একটা ওভেন এসছে। ওভেনটা দেখেন নোংরা কত। হ্যাঁ, এই নোংরা কারণে ভিতরে অনেকটাই ডিস্টার্ব হয়ে গেছে। সেটা হলো ভিতর খুলে দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরে আগুন ধরে গেছে এবং নষ্ট হয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, তো এই ওভেনটার সমস্যা কী দিচ্ছে, এই নোংরা হওয়ার কারণে দেখাচ্ছি আপনাদেরকে কেমন সমস্যাটা দিচ্ছে। দেখেন, আমরা এখানে লাইন দিলাম, লাইন দেওয়ার পরে আমরা এটা রিসেট দিলাম। কি অবস্থা আছে দেখেন, ভিতরে আমাদের অবস্থা এরকম দাঁড়াচ্ছে। হ্যাঁ, ওভেনের ভিতরে দেখেন এই যে ধোঁয়া বেড়েছে আর কেউ পুড়ে আছে, তাই দেখেন এটা চালাই কীভাবে আর চলে কীভাবে, এটার জন্য আমাদের সম্পূর্ণ জিনিস নষ্ট হয়ে যাচ্ছে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে, সম্পূর্ণ পুড়িয়ে যাচ্ছে, সম্পূর্ণ ডিস্টার্ব দিচ্ছে। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি নোংরা হওয়ার কারণে এটা হয়েছে। এটা এখন আমাদেরকে পরিষ্কার করে দেখতে হবে। আর ম্যাগনেটরের মাথাটা হয়তো নষ্ট হয়ে গেছে, ম্যাগনেটরটা চেঞ্জ করতে হবে। আমরা প্রথমে এটা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখেন, এটার নাম হলো মাইকা পেপার। এটা খুললাম, ধানের ভিতরে দেখেন কি অবস্থা হয়েছে। হ্যাঁ, এরপরে এটা জায়গাটা পরিষ্কার করবো, পরিষ্কার করে আপনাদেরকে আবার দেখাচ্ছি। আমরা এখানে কেরোসিন নিয়েছি, এই জায়গাটা এখন পরিষ্কার করে দেখবো পরিষ্কার হয় কি না। হ্যাঁ, পরিষ্কার হলে এটা কাজ হবে, আর যদি পরিষ্কার না হয় থাকে তবে এটা কাজ হবে না আর কি। এখানে পুড়িয়ে গেছে একেবারে, মানে পরিষ্কার হওয়ার কোনো সিস্টেম তেমন নাই। তবে দেখা যাক আর একবার সম্পূর্ণভাবে পরিষ্কার করে দেখলাম, পরিষ্কার হচ্ছে না পারফেক্ট। শেষে আমাকে ব্যাক কভার খুলতেই হলো, এছাড়া উপায় নেই। হ্যাঁ, আমার যেহেতু ভিডিও করার কেউ নাই, একা একাই ভিডিও করি সব। আমাকে ম্যাগনেটর এখন খুলতে হবে, খুলে দেখতে হবে ম্যাগনেটরের অবস্থা কেমন, তারপরে কাজ করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ম্যাগনেটরের মাথা আছে, মাথাটা পুড়ে ছাই হয়ে গেছে আর কি, নষ্ট হয়ে গেছে। মাথাটা এখন খুলে ফেলে দেবো, মাথাটা খুলে ফেলে দিয়ে আবার দেখাচ্ছি। মাথাবিহীন চলে অবশ্যই, যদি চলে তাহলে যেতে চালিয়ে দেবো আর কি। যাই হোক, যে ম্যাগনেটের মাথাটা প্লাস যা টান দিলে এটা খুলে যায়, সাধারণত ঘোরায় একটু, এটা নষ্ট হয়ে গেছে। তো খুলে ফেললাম এটা। এখন আমরা এই যে ভিতরটা পরিষ্কার করবো, পরিষ্কার করে আবার এটা লাগিয়ে দেখবো চলে কিনা। এর আগে নাটটা আমরা বাদ দিয়ে দেবো। নাটটা বাদ দিয়ে চালানোর চেষ্টা করবো। ভিতরে আমাদের পুড়ে গেছে একেবারেই। হ্যাঁ, একবারে পুড়ে গেছে। তারপরে কিছুটা দেখতে পাচ্ছেন হয়তো বা, তারপর আমি চেষ্টা করছি দেখি এটা চালানো যায় কিনা। তারপরে আবার ম্যাগনেটনটা লাগিয়ে দেবো আমরা চেক করার জন্য যে চলবে কিনা। আমরা এটা বাদ দিয়ে দিলাম, এটা পরিষ্কার করলাম,
ভিতর সাইডে যেটুকুন পারলাম সেটুকুন পরিষ্কার করলাম। আমরা এখন এটা চালাবো, চালিয়ে আবার দেখবো আমাদের সমস্যা দিচ্ছে কিনা। যদি সমস্যা দেয় তাহলে আমরা একটা রং করবো, একটু রং করে দেখবো হয় কিনা। তারপরে যদি না হয় সেক্ষেত্রে এটা বাদ হয়ে যাবে আর কি। তবে রং করলে অনেক সময় চলে, হ্যাঁ, অনেক সময় আবার চলে না। আমরা এটা দিলাম, আপনারা সরাসরি ভিডিও দেখছেন। আমরা 1 কাপ চায়ে দিলাম, ইফতার দিলাম। আমাদের এখন কোনো ফায়ার করছে না, কোনো উঁচু করছে না, ভিতরে দেখা যাচ্ছে চলছে। এখন দেখবো আমরা জিনিসটা পানিটা গরম হয়েছে কিনা। যদি গরম হয় তবে চলবে, আর যদি গরম না হয় তবে চলবে না। আপনারা দেখতে পাচ্ছেন ওভেন সাইডটা, এটা একটা লাইট, এই লাইটের আলোটা ভিতরে যাই। হ্যাঁ, এটা এই যে আমাদের আরেক সাইড। আমরা 2 মিনিট সময় দিয়েছি এবং ভাপ দেখতে পাচ্ছেন, ভাপ বাড়াচ্ছে, পানি গরম হচ্ছে আর কি, পানি ফুটছে। তাহলে আমাদের অফ করে দিই। অফ করে দিলাম, পানি ফুটে গেছে একেবারেই। তাহলে এই যে পানি ফুটে গেছে, আমাদের এটা ওকে হয়ে গেছে। এখন আমাকে এভাবে দিতে হবে, হ্যাঁ। খালি এখন এই যে মাইকা পেপারটা আছে, মাইকা পেপারটা চেঞ্জ করতে হবে। এখন চেঞ্জ করে এটা দিতে হবে আর কি। ওকে, আসসালামু আলাইকুম। পাওয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, রাজশাহী।